সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ড্রিম ফ্রেমে। আজ আপনাদের জন্য রয়েছে দ্য এলিভেটর মুভি সম্পর্কে একটি ভিডিও। তবে ভিডিওটি দেখার আগে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। দর্শক আর অপেক্ষা নয়, এবার জানাবো দ্য এলিভেটর সিনেমার কিছু তথ্য। পারিবারিক গল্পের কাহিনী নিয়ে প্রিমিয়ার শো হয়ে গেল দ্য এলিভেটর মুভির। দ্য এলিভেটর মুভির প্রিমিয়ার শো দেখার জন্য হলে আগমন করে ছবির সাথে যুক্ত নির্মাতা, কলাকুশলী ও শিল্পীরা। সবাইকে দেয়া হয় ভিআইপি সংবর্ধনা। লাল গালিচা দিয়ে হেঁটে তারা হলে প্রবেশ করে। আরও প্রবেশ করেন বিভিন্ন অতিথিরা। প্রথমে মূল মঞ্চের সামনে সবার সাথে পরিচয় পর্ব শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন নির্মাতা, কলাকুশলী ও শিল্পীরা। পাশে বসে বিষয়টি উপভোগ করেন আগত অতিথিরা। নিজের অনুভূতির কথা ব্যক্ত করলেন মূল অভিনেতা, খ্যাতিমান ও বিভিন্ন পুরস্কার প্রাপ্ত শিল্পী এরিক রবার্টস। Or the elevator won't open. We've all had that image, we all had that little tiny fear. So that's why I made the movie, to have fun with our fear and my wife's phobia. But while we're making the movie, we take a break and we take the elevator, me and the bosses, and it gets stuck for 9 minutes. 9 minutes doesn't sound like a long time unless you're stuck in an elevator. It's too long to be stuck in an elevator with grown men. It's not fun. And after 3 minutes, you think about the fact that you will eventually have to go tinkle. It's not entertaining. It's not fun. It's not interesting. It's not valuable. It's not educational. It's fearsome. It's awful. And you think about all your weaknesses, all your fear. And have to eat first. Oh, yeah. Who knew? They ate Eric Roberts in an elevator. I've actually been stuck in an elevator with those fears. So I know what I'm talking about. You're going to love this movie. এরপর অনুভূতি ব্যক্ত করেন এরিক রবার্টসের স্ত্রীর ভূমিকায় অভিনয়কারী শিল্পী। That was in Paris. It's supposed to be romantic. And they have these tiny elevators, right? So it adds to the phobia, like if you're claustrophobic. Yeah. Have you been in Paris? Yes. Elevators? Yes. So, you know. They're closets. Exactly, yeah. Closets. And I was carrying a lot of ice cream for my friends. And if you get stuck in an elevator with a lot of ice cream in Paris, you're gonna wait for not 9 minutes, but for like 7 hours, because it's very old fashioned and, you know, it's Europe. I did wait 7 hours. I'm obviously exaggerating because in my mind it was 7 hours, mm-hmm. but it was definitely an hour. Playing a mother is something that, even though I'm a mom in real life, I never had a chance to portray, because I think in Hollywood still, when you have a Russian accent, a lot of times you play Russian spies. And, you know, so for me it was, yeah, I mean, we started shooting on the first day that we met, and it was a dramatic scene. I had to be angry at him, and I don't know, you know, for me, like, always intimate films are about getting to know each other, you know, a little bit. So it was dramatic. Okay. We didn't have a chance to rehearse, and then, you know, I had to make it up in my mind and throw things in his face the minute I met him. মুভির বিষয়বস্তু নিয়ে কথা বলেন পরিচালক মুকেশ মোদি। জানান সিনেমাটি নিয়ে তার ভাবনার কথা। I saw, and even I noticed what she just mentioned, like Eric came like on the shoot after 4 or 5 days, because he's shooting much later on, and she was always cool, and she mentioned that the day she has to get angry on him, she's entire day she's upset, like she's in the mood, she wants to get into the mood. So what happened to her? Like, I'm asking everybody, she's not like that. No, she's in the character. And so here you go. So honestly, like, the chemistry was great, and we felt like we are family. I knew what was going to happen, but the way they acted, all four of them, I had tears in my eyes. So I can never forget that, because they acted so well, all four of them. And whenever that scene comes, I feel emotion in my heart. That's the best memory I could say. অনুভূতি ব্যক্ত করার পর ফটো সেশনে অংশ নেয় প্রযোজক, পরিচালক, শিল্পী ও কলাকুশলী সহ অতিথিরা। রোমান জুনিপার স্ত্রী ও 3 সন্তান নিয়ে তার পরিবার।
কাজ করেন একটি অফিসে। মেয়ের জন্মদিনে সাপ্তাহিক ছুটির দিনে কাজের চাপে অফিসে যেতে বাধ্য হন। তাকে তাড়াতাড়ি আসতে বলে তার মেয়ে। অফিসে কাজের চাপে বিষয়টি তিনি ভুলে যান। বাড়িতে সবাই জন্মদিনের সাজসজ্জা করছে ও খাবার প্রস্তুত করছে। You promised me you'd take me to get a new dress. Peyton, calm down. I got a surprise for you when I get home. You always have to go! ঘড়ি দেখে রোমান জুনিপার অফিস থেকে বের হবার প্রস্তুতি নেয়। বাড়িতে সবাই তার আসার অপেক্ষা করে। অনেক সময় পার হয়ে যায়। এদিকে রোমান জুনিপারের পরিবার খবর না পেয়ে তাকে খুঁজতে থাকে। তারা জানতে পারে এক লোক রাস্তার পাশে পড়ে আছে। রোমান জুনিপারের পরিবার সেখানে যায়, কিন্তু রোমান জুনিপার আটকা পড়েছে লিফটের ভেতরে। সাপ্তাহিক ছুটি থাকায় বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছে তাকে। অন্ধকার লিফটের ভেতরে খুব অসহায় হয়ে পড়ে রোমান জুনিপার। সন্তানরা ভাবে তাদের বাবা তাদের জন্য অর্থ উপার্জন করতে গিয়ে বিপদে পড়েছে। এতে রোমান জুনিপারের প্রতি পরিবারের সবার ভালোবাসা জোরালো হয়। এভাবে এগুচ্ছে ছবির কাহিনী। কোনো ধরনের অস্বাভাবিক চিত্র ধারণ করা হয়নি ছবিটিতে। পরিবারের ছোট বড় সবাই মিলে একসাথে দেখা যাবে মুভিটি। ৯০ মিনিট ব্যাপ্তির মুভিটি একযোগে বিভিন্ন ভাষায় অনেক দেশে মুক্তি দেওয়া হয়েছে। ডিএস্টার এন্টারটেইনমেন্ট INC এর ব্যানারে ছবিটি পরিচালনা করেছেন জ্যাক কুক ও মুকেশ মোদি। লিখেছেন জ্যাকলিন ও মুকেশ মোদি, প্রযোজনায়ও ছিলেন মুকেশ মোদি। ছবিতে অভিনয় করেছেন হলিউডের খ্যাতিমান শিল্পীরা। টিম ডিগার্টি, এলিয়ট, ড্যান গ্রেগরি, এভিরা ইলার্দি, ইউজেনিয়া কুজমিনা, টেলর ডি মার্টিন, জয় মেনন, ধ্রুব মোদি, মুকেশ মোদি, অ্যাভেরি মরিস, ইভেট প্যারিস, ম্যাট রাইফ, এরিক রবার্টস, মনিকা রানী শর্মা, টিফানি স্টোকার ও মাগালি উইডমার। মুভিটিতে সঙ্গীত পরিচালনা করেছেন রায়ান রেমিংটন। সিনেমাটোগ্রাফিতে ছিলেন মনোজ নারুলা। চলচ্চিত্র সম্পাদনা করেছেন ওয়েয়ান বলু পালমেরি। সংলাপ পরিচালনা করেছেন রায়ান ভ্যালেনজয়েলা। প্রিয় দর্শক, আপনি কোন ধরনের সিনেমা পছন্দ করেন আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমন্ত্রণ রইল সামনে নতুন নতুন ভিডিও দেখার জন্য।